কথা পড়া শুরু হলেই ছলাচ্ছল, থমকে যায় কোলাহলের কথার ছল, নদীর জল যেভাবে পাড়ে আছড়ে পড়ে শব্দরাশি নিয়ে, জল তরঙ্গ সেভাবে তার গলায় চলকিয়ে, ভাঙতে থাকে ডাঙার মাটি আর্ত হাহারবে, যেভাবে বনে আগুন জলে পাথরে চকমকি, কবির গলায় ঠিক সেরকম আগুন জলে আর্তনাদ ওকি, যখন কোনো নদীর জলে ভাসতে থাকে দাঙ্গা ভেজা লাশ, যখন কোনো কিশোরী দল গাছকে বাঁচায় কুঠারে পেতে শ্বাস, যখন কোনো মেয়েকে ওরা টানতে থাকে জবার লাল রঙে, যখন খুন আরওয়ালে যখন গুজরাটে, যখন কোনো আর্ত মেয়ে মায়ের কাছে আগুন চায় রাতে, তখন তার কবিতাগুলি রক্তে ভেজে বাঁচতে চায় কুঠারে মাথা পাতে, মাঠ ভর্তি মানুষ যারা মঞ্চ ঘিরে দাঁড়িয়ে তার কবিতা শুনছিল, তারাই যেন তমসা তীরে দাঁড়ান নতুন বাল্মীকি, শতাব্দীর কবিতা পাঠ শুরু করেন আজ শঙ্খ ঘোষ, আমরা শুনি বজ্রপাত বিদ্যুতের মন্ত্র নির্ঘোষ।